হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কেটে গভীর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। 2022 সালের বন্যার অবস্থা দেখেন আপনারা। 2022 সালে কি পরিমাণ পানি হয়েছে। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে কি পরিমাণ পানি আমাদের এই যে জৈন্তাপুর এলাকায়, 4 নং বাংলা বাজার জৈন্তাপুর এলাকায় যে নদী একবার পুরা ভর্তি হয়েছে, দেখেন প্রচুর পানি। আহ, যারা নিম্নদেশের মানুষ মানে নিচের দিকে আছে যে নামা দেশের, এই মানুষগুলোর অবস্থা খুবই খারাপ। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য তাদেরকে সুস্থ ভালো রাখে, আর এই তাড়াতাড়ি যেন পানিগুলো কমে যায়। আর এখানে ওই যে দেখেন পিছনে বড় বিল্ডিং, এটা কিন্তু সরকার দিয়েছে যারা বন্যা দুর্গতদের জন্য আর কি, তারা যেন এখানে উঠতে পারে সবকিছু দিয়ে। তাহলে তো পানি দেওয়া নাকি হয়েছে? হ্যাঁ, তোমাদের বাড়ি পানি উঠতেনি? হ্যাঁ, না না, আমরা বাড়িতে পানি উঠতে পারি উঠছে না? না না। কেন তোমাদের বাড়িতে আবার গাঙ্গল লোকে? আসমান আমরা বাড়ি গাঙ্গের লগে তো ঠিক আছে, গাঙ্গের লগের থেকে উপরে দর্শক, এই আমার তালুক করে ভাই, তো তার বাড়ি হইল গিয়া ওই যে এই সামনের দিকে গিয়া এই রাস্তার দিকে। এই যে দেখেন একবারে রাস্তার পাশে নদী পুরা ভরপুর পানিতে। এই জায়গায় তার বাড়ি হইল গিয়া এই রাস্তার লোকে। হ্যাঁ, মানে এখন সে বলতেছে তার বাড়ি বলে আসমানে। তো যাই হোক, সে খুশি আছে, সমস্যা নাই। আপনারা দোয়া করবেন তাদের জন্য, সবার জন্য, ঠিক আছে, যাতে তাড়াতাড়ি পানিগুলো কমে যায়। আচ্ছা, আমরা দেখতেছি ওই যে দেখেন এখানে নৌকা দিয়ে মানুষ আসতেছে, ওই দেখেন, ওইটা আমি ওইদিকে ঘুরে দেখাইতেছি।